শখের পাখি শখের খরগোশ ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা জানব একজোড়া বাজরিগার পাখির খাঁচার মাপ। পাখি পালন করার সময় পাখির বাসস্থান যদি সঠিক মাপের না হয় তাহলে পাখি পালন করতে গিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। তাই পাখি পালনের গুরুত্বপূর্ণ এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। চলুন ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখুন, একজোড়া বাজরিগার পাখি পালন করার জন্য নির্দিষ্ট কোনো খাঁচার মাপ নেই। তবে আমি 3 বছর ধরে বাজরিগার পাখি পালন করতেছি। এই 3 বছর ধরে বাজরিগার পাখি পালন করে আমার যে অভিজ্ঞতাগুলো হয়েছে সেই অভিজ্ঞতাগুলো থেকে আজকে আপনাদেরকে আমি বলবো একজোড়া বাজরিগার পাখির খাঁচার মাপ। একজোড়া বাজরিগার পাখি পালন করার জন্য সর্বনিম্ন 12 ইঞ্চি বাই 18 ইঞ্চি খাঁচা নিতে হয়। একজোড়া বাজরিগার পাখি পালন করার জন্য 12 ইঞ্চি বাই 18 ইঞ্চির থেকে ছোট খাঁচা কখনোই নেওয়া যাবে না। আপনি যদি একজোড়া বাজরিগার পাখির জন্য 12 ইঞ্চি বাই 18 ইঞ্চির থেকে ছোট খাঁচা নিয়ে পাখি পালন করতে যান তাহলে আপনাকে পাখি পালন করতে গিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হবে। তাই আমি আপনাকে সাজেস্ট করব আপনি একজোড়া বাজরিগার পাখির জন্য 12 ইঞ্চি বাই 18 ইঞ্চি খাঁচা নেবেন। আপনি চাইলে 18 ইঞ্চি বাই 24 ইঞ্চি খাঁচাও নিতে পারেন। একজোড়া বাজরিগার পাখি 12 ইঞ্চি বাই 18 ইঞ্চি খাঁচায় খুব ভালোভাবে পালন করা যায়। তাই আপনারা যারা একজোড়া পাখি পালন করতে চাচ্ছেন আপনারা 12 ইঞ্চি বাই 18 ইঞ্চি খাঁচায় একজোড়া পাখি পালন করতে পারবেন। আমি 12 ইঞ্চি বাই 18 ইঞ্চি খাঁচায় দীর্ঘ 3 বছর ধরে একজোড়া পাখি পালন করতেছি। এই খাঁচায় পাখি পালন করতে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন হতে হয় নাই আমাকে। এক কথায় বলতে গেলে একজোড়া বাজরিগার পাখির জন্য 12 ইঞ্চি বাই 18 ইঞ্চি খাঁচায় যথেষ্ট পরিমাণ। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আর এই ধরনের পাখি এবং খরগোশ রিলেটেড নতুন নতুন ভিডিও পেতে শখের পাখি শখের খরগোশ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা কেমন হয়েছে সেটাও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরের নতুন আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।